ফ্রিজ কিনতে টাকা নাই, কিন্তু হাল কাছি জোগাড় করব আমি টাকা.org। এই বরফের পাহাড়টাই নিয়ে যাব গ্রামে। মার দুধ আজ টক হবে না আর। আরে এই যে বরফের পাহাড়, এবার দুধও থাকবে, সবজিও থাকবে, আমার হাসিও ঠান্ডা হবে। হাল্ক, দেখো, গরিবের ফ্রিজ, পাহাড়ি বরফ, টাকা কম, আইডিয়া বেশি, এটাই হাল্ক জুগাড়। ফ্রিজ না আসলে কি হত? তোর মতো ছেলে তো আছে, তুই থাকলে গরিবও ঠান্ডা খুশি পায়।